হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিন আমার ইউটিউব চ্যানেলে টেক আর পাশে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিন, তাতে সর্বপ্রথম ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে আমি চলেছি রেডমি Y2 আছে না, রেডমি Y2 মোবাইলটাকে আনবক্সিং করবো আজকে আমি। তো ফ্রেন্ড, এর আগে আমি রেডমি Y2 বানিয়েছিলাম, সেটা ইন্টারনাল ছিল 4GB আর 64GB, সরি, আর র্যাম ছিল 4GB। এটা আছে র্যাম 3GB আর ইন্টারনাল 32GB আছে, কিন্তু বেশ সব থেকে বেস্ট মোবাইল এটা রেডমি Y2। তো চলি ফ্রেন্ড, আজকে আমি দেখে নেবো এর ভিতরে কী কী পাওয়া যায়। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আমি এটা বলতে চাই যে নতুন ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে নেন আমার চ্যানেলটা, পাশে বেল আইকন ঘন্টাটাকে প্রেস করে দেন, তাহলে সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলো ফ্রেন্ড, আমি আনবক্সিং করি। ফ্লিপকার্ট থেকে মাঙানো আছে, দেখতে পাচ্ছেন ফ্লিপকার্ট লেখা আছে এখানে ফ্রেন্ড। ভালো ভালো গুড প্যাকিং আছে। এই দেখুন ফ্রেন্ড, এখানে একটু দেখেন গাইস, দেখুন ফ্রেন্ড, সবথেকে বেস্ট মোবাইল রেডমি Y2 ব্ল্যাক আছে। 4টে কালার পাওয়া যায় এটাতে, একটা গোল্ড, ব্লু, রেড, ব্ল্যাক, 4টে কালার পাওয়া যায়। বেস্ট আমি গোল্ড কালারে আগে নিয়েছি, এটা ব্ল্যাক বানালাম, ব্ল্যাক ভালো লাগছে, পাওয়ারফুল লুকিং আছে। তো এটাকে আমি রাখি সাইডে, এখন দেখা যাক কী কী এটাতে পাওয়া যাচ্ছে এখন ফ্রেন্ড। দেখালো ফ্রেন্ড, এটাতে কভার আছে নাকি? কভার আছে এটাতে গাইস, খুব ভালো কভার এটাতে। দেখালো, দেখো ফ্রেন্ড, কভার আছে এটাতে, মস্ত কভার। দেখো ফ্রেন্ড, খুব ভালো কভার একটা মোবাইলটা। তাহলে এটাকে আমি সাইডে রাখি। এখন ভিতরে দেখলে আর কি পাওয়া আছে। তো ফ্রেন্ড, একটা চার্জার আছে, চার্জারটা রেডমি চার্জার, ভালো। তার সাথে একটা ডেটা কেবল আছে, এটা কিন্তু খুব ভালো, চার্জারটা ভালো, বেস্ট লুকিং, ঠিক আছে ফ্রেন্ড। আর এর মধ্যে একটা পিন দিয়ে আছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, একটা পিন দিয়ে আছে একটু। তো চলে এটাকে এখন রেখে দিই ফ্রেন্ড। আর মোবাইলটাকে আমি অন করছি না এখন, এটাই ফ্রেন্ড একটুকু আছে। আর এই স্ক্রিনের উপরে এখানে স্ক্রিন কার্ড লেগে আছে, রেডমি Y2, এটা 16 MP ক্যামেরা। অন করো, ঠিক আছে। দেখুন এটা এখন অন করছি, দেখা যাক কী আছে। দেখো ফ্রেন্ড, স্ক্রিনের ভিতর থেকে অন হয়ে গেছে। এখন এটাকে আমি খুলতে পারবো না, এমনি দেখাচ্ছি। তাহলে ফ্রেন্ড, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে যেন ভুলো না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন ঘন্টাটা তাকে প্রেস করে দাও, তাতে সর্বপ্রথম ভিডিও আমি যে ভিডিও আপলোড করি সেই ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।